কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আজকে আমরা দেখব অডিও সাউন্ড প্রবলেম কিভাবে সমাধান করা যায়। হাউ টু সলভ অডিও সাউন্ড প্রবলেম ইন ইউর কম্পিউটার। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা স্টার্ট বাটনে লেফট ক্লিক করব। ক্লিক করার পর সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর সিস্টেমস, এখানে আসার পর মাউস স্ক্রল করে ট্রাবল শুট এই অপশনে এসে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আদার ট্রাবল শুটার্স এইখানটায় আমরা ক্লিক করব। প্লেইং অডিও এখানে এসে রান ক্লিক, ডিটেক্টিং প্রবলেমস এইটা আসবে। যদি কোনো সমস্যা থাকে তাহলে এখানে দেখাবে এবং এখানে ক্লোজ একটা বাটন আসবে, ক্লোজে ক্লিক করে সমস্যার সমাধান হয়ে যাবে। এরপর আপনার কম্পিউটারটি রিস্টার্ট দেবেন, 100% আপনার সমস্যার সমাধান হবে। আমার এখানে কোনো এনেই বিদায় অপশনটা আসছে, আমি নেক্সটে ক্লিক করলাম। ধন্যবাদ সবাইকে, সম্পূর্ণ ভিডিওটি দেখা যায়।